ঘুমোবার সময় আমাদের অনেকেরই নাক ডাকে, যেটাকে আমরা খুব সাধারণ ব্যাপার বলে ভাবি, কিন্তু ঘটনা তা নয়। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে একটি রোগ হতে পারে, যার ফলশ্রুতিতে আমাদের মস্তিষ্কে অক্সিজেন কম পৌঁছাবে এবং হার্ট অ্যাটাক ও আপনার স্ট্রোক হয়ে যেতে পারে, যার ফলশ্রুতিতে আমাদের প্যারালাইসিসও হতে পারে। নমস্কার, আমি প্রবীর অধিকারী, সিনিয়র ফিজিও ম্যাসাজ থেরাপিস্ট ও যোগ থেরাপিস্ট, বাউড়িয়া, হাওড়া, পশ্চিমবঙ্গ। বাউড়িয়া যদি ফিজিওথেরাপি প্রয়োজন আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে আমার পাশে থাকুন ও সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। যে ব্যায়ামটি এই মুহূর্তে দেখছেন, এটা খুব সহজ একটি ব্যায়াম, যেটি আপনি 5 মিনিট যদি করতে পারেন প্রতিদিন, তাহলে আপনার এই ধরনের রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনার নাক ডাকা বন্ধ হয়ে যাবে এবং আর আপনার কোনো ঝুঁকি থাকবে না। আগামীকাল দেখাবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।